আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসি। আর যেহেতু বাসার পাশে হচ্ছে বিশ্ব রোড অ্যান্ড 300 ফিট ইভেন এলিভেটেড এক্সপ্রেস, তো সব মিলিয়ে আজকে আমরা চেষ্টা করবো যে 300 ফিটের ভিউটা নেওয়ার জন্য। কারণ রিসেন্টলি 300 ফিটটা উদ্বোধন হবে আর 300 ফিটের লাইটিং অন করা হয়েছে। সো অনেক সুন্দর লাগে রাত্রে। সো আজকে আমি লাইটের রাত্রেবেলা যে ভিউটা সেগুলো দেখানোর চেষ্টা করব। আমি এখন চলে যাব 300 ফিটের দিকে অ্যান্ড আমার সাথে আছে রেদওয়ান আর আরিফ। হ্যালো। তো আমরা আজকে বাইক নিয়ে যাবো অ্যান্ড বাইকের কিছু মোমেন্ট থাকবে।